सम्मानीय दिनी भाई आज के खुतबाय आपनादेर सम्मुखे अहमियतुल जुमुआते व फादाइलुहा जुमार गुरुत्व और फजिलत सम्पर्के किछु आलोचना करब। अस्अलुकल्लाह तौफीक व सिदाद लिअन्नमा तौफीकी इल्ला बिल्लाहि अलैहि तवक्कलतु व इलैहि उनीब। सम्मानीय उपस्थिति सही मुस्लिम हादिस नम्बर 856 अल्लाह रसूल सल्लल्लाहु अलैहि सल्लम बोलें अदल्लल्लाहु अनिल जुमआते मन काना कबलाना। आमादेर पूर्वे जे समस्त सम्प्रदाय प्रेरित होयेछिलो तादेरके प्रकृत जुमार दिन कोनटा से ब्यापारे सठिक पथ निर्देशना देवा हयनि। फकाना लिलिहूद याउमुसाब, सुतरां इहुदीरा शनिवार के जुमार दिन बोले निर्णय करल। वालिन नासारा याउमुल आहाद, एवं ख्रिश्चानरा रविवार के जुमार दिन बोले स्थिर करल। फजाअनल्लाहु बिना, अतःपर अल्लाह ताआला आमादेरके पृथिवीते आनलेन। फहादानल्लाहु लियाउमिल जुमुआते, एवं प्रकृत जुमार कौन दिन तार पथ निर्देशना दिलें। नहनु अल आखरूना मिन अहलि दुनिया, आम्रा दुनियाते सर्वशेष जाति हिसाबे पृथिवीते प्रेरित होयेछि। अल मक्दियु लहुम कबलल खलायक, क्यामतेर दिने सब सम्प्रदायर पूर्वे अर्थात सबेर प्रथम आमादेरके हिसाब दीते होबे अर्थात हिसाब नेওয়া होबे। सही मुस्लिम हादिस नम्बर 856 दलिल जे अल्लाह ताला आमादेर के भालोबेसे प्रकृत जुमार दिन ए शुक्रवारटा तार हिदायत दिएछेन, पथ निर्देशना दिएछेन, एरि बदलते क्यामतेर माठे आमादेर के कम समय ওয়েট करते होबे, आमादेर हिसाब सबेर प्रथम तारातारी नेওয়া होबे। ए हादिस दलिल जे अल्लाह ताला उम्मते मुहम्मदी के जे कुनु उम्मतेर चाहते बेशी भालोबासेन, एइजन्नो तिनि तादेरके प्रकृत जुमार दिन कुनटा तार पथ निर्देशना दिएछेन। एइजन्नो सम्मानी दिनी भाई अल्लाह तालार बड़ो नियामत आमरा पेयेछि, एइजन्नो आमादेर जुमार दिनटा यथाजथ गुरुत्व दिते होबे। কিভাবে দেব? আমাদের রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন আমরা সেভাবে গুরুত্ব দেব। সহিহ বুখারী হাদিস নাম্বার 929, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন इदा काना यौमुल जुमुआते, जखन जुमार दिन हय फिकुल्ले बाबिम मिन अबवाबिल मसाजिद, मस्जिदेर दरजा समूहेर मध्य होते सब दरजाते अल मलाइकातु फेरेश्तागण यक्तुबून अल अव्वाल फल अव्वाल, पर्यायक्रमे जारा आसेन तादेर नाम लिपिबद्ध करें। फाइदा जलासल इमाम, अतःपर इमाम साहेब जखन मेम्बारे बसें जाउ तारा चले आसेन, यस्तामिउना ज़िक्र एवं तारा खुतबा शुनेन। सही बुखारी हादिस नम्बर 929 थेके आमरा बुझते पारलाम जे जुमार दिनटा जे कोनो दिनेर चाइते व्यतिक्रम, विशेष करे जुमार समयटा जे कोनो समयेर चाइते व्यतिक्रम। एइजन्य व्यतिक्रम जे फेरेश्तागण दरजाय दाड़िये जारा जुमार नामाज पढ़ते आसेन तादेर नाम लिखेन। द्वितीयत बुझते पारलाम जे जखन इमाम साहेब मेम्बारे बसेन फेरेश्तागणो तादेर रेजिस्टार बंद करे देन एवं ताराओ एसे खुतबा शुनेन। ताहले खुतबा फेरेश्तागणो शुनेन जारा दायित्वे छिलेन तारा, सुतरां फेरेश्तागण खुतबा शुनेन। যেহেতু এই জন্য আমাদের সম্মানে তাদের সম্মানের খেয়াল রাখতে হবে। কিভাবে খেয়াল রাখব? নাম্বার এক, যিনি খতিব সাহেব হবেন
ताके सही हादिसेर अल कुरान एवं सही हादिसेर आलोके कथा बोलते हबे कारण फेरेश्तागण जे खुतबा सुनछेन। द्वितीयत जारा मुसल्लि तादेरको बसार समये शालीनता प्रदर्शन करते हबे जेहेतु फेरेश्तागण आमादेर साथे बसे आछेन कारण आमरा तादेरके देखते पाई ना। परेर हादिस सही बुखारी हादिस नम्बर 883 হাদিসের বর্ণনাকারী সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইগতাসিলু রাজুলুন ইয়াউমাল জুমআতে একজন ব্যক্তি জুমার দিনে গোসল করে। এ হাদিস দলিল গুসলু ইয়াউমিল জুমআতে হাক্কুন জুমার দিনে গোসল করাটা অন্য রাওয়ায়েতে আছে ওয়াজিবুন অর্থাৎ জুমার দিনে যখন আমরা আসব চেষ্টা করব গোসল করে আসব তবে গোসল না করে এলে জুমা বাতিল নয়। কেন গোসল করে আসতে বলা হয়েছে? যেহেতু ফেরেশতাগণ এসে এই মজলিসে আছেন যাদের তাদের কোনো রকম কষ্ট না হয় এই জন্য এখানে গোসলের কথা উল্লেখ আছে। ওয়ায়া তাতাহারা বাস্তাতা মিন তুহুরিহি তিনি সিও সামর্থানুপাতে পবিত্রতা অর্জন করলেন ওয়া ইউদাহেন মিন দুহনে বাইতিহি তার বাড়িতে যে তেল আছে সেই তেল শরীরে লাগিয়ে এলো আও ইয়ামাসা মিন তিবে বাইতিহি অথবা বাড়িতে যে আতর আছে ইতর আছে সেই ইতর সে লাগিয়ে নামাজ পড়তে এলো। এই অংশটুকু থেকে আমরা বুঝতে পারলাম যে অন্যান্য দিন যেভাবে মসজিদে আসি তার চাইতে জুমার নামাজ যখন পড়তে আসব একটু অন্যভাবে কিভাবে নিজেকে ফিটনেস করে জুমার নামাজ পড়তে আসতে হবে সুন্দর ড্রেস পরে তেল লাগিয়ে ঠিক একজন লোক যেন কোনো অতিথি বাড়ি যাচ্ছে যেহেতু আপনি আসছেন অতিথিশালায় অর্থাৎ দুয়ুফির রহমান যারা মসজিদে আসেন তারা হলেন আল্লাহর মেহমান আপনি আল্লাহর মেহমান হয়ে আসছেন এই জন্য মসজিদে যখন নামাজ পড়তে আসবেন ফিট হয়ে আসবেন বিশেষ করে জুমাতে যখন নামাজ পড়তে আসবেন তখন আরও ফিট মানে সুপারলেটিভ ডিগ্রি নিজেকে নিয়ে যেতে হবে আরও বেশি ফিট হয়ে মসজিদে আসতে হবে। সুম্মা ইয়াখরুজ অতঃপর সে বাড়িতে তিনি বাড়ি থেকে বের হলেন সুম্মা ইয়াদখুলুল মসজিদা অতঃপর তিনি মসজিদে প্রবেশ করলেন ওয়ালা ইফাররিকু বাইনা ইসরাইনে তিনি দুজনকে চিড়ে সামনে এলেন না। এই অংশটুকু আমাদের মুসল্লিদের কর্তব্য যে যখন আমি আগে আসব তখন আগে যে খালি জায়গা আছে সেটা আমি ফিল আপ করবো এটা আমার কর্তব্য কারণ যখন আমি আগের খালি জায়গা ফিল আপ করবো পরবর্তীতে যিনি আসবেন তখন অটোমেটিক তিনি তার পিছনে জায়গা খালি আছে সেখানে তিনি দাঁড়াবেন নামাজ পড়বেন। এখন যদি সামনে জায়গা খালি থাকে অটোমেটিক যারা আসবেন তাদেরকে চিড়ে সামনে আসতে হচ্ছে এই জন্য যারা আমরা প্রথমে আসব আমাদের কর্তব্য ফালা ইয়াখরুজ ফালা ইফাররিকু বাইনা ইসনাইনে তারা যেন দুজনকে চিড়ে সামনে না আসে জুমার দিনে এই আদবটা আমরা খেয়াল রাখবো দুজনকে চিড়ে সামনে আসবো না। সুম্মা ইউসাল্লি মা কুতিবা আলাহু অতঃপর তিনি নামাজ পড়লেন তার ভাগ্যে যতটা নামাজ লেখা ছিল। সহিহ মুসলিমে এর ব্যাখ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাসাল্লা মা কুদ্দিরা লাহু তার যতটা সামর্থ্য হলো অতটা পরিমাণ সে নামাজ পড়ল। এখন আপনি এই নামাজগুলো কিভাবে পড়বেন? সালাতু তাতাউয়ে মাসনা মাসনা নফল নামাজগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দুরাকাত পড়েছেন এবং দুরাকাত পড়তে তিনি আদেশও দিয়েছেন। এই জন্য যখন আমরা মসজিদে আসব তখন আমরা দুরাকাত করে নামাজ পড়ব। কত রাকাত নামাজ পড়ব? ওয়া আম্মা ক্বাবলা ইয়াউমিল জুমআতে ফালা হাদ্দা লিত্তাতাউয়ে জুমার পূর্বে নির্দিষ্ট পরিমাণ কোনো সুন্নত নামাজ নেই। সুতরাং যার যত ইচ্ছা দু রাকাত করে যত ইচ্ছা তিনি নামাজ পড়তে পারেন। সহিহ বুখারী হাদিস নম্বর 883 তার দলিল। এখন কি কোনো ব্যক্তি মসজিদে এসে নামাজ নাও পড়তে পারেন যেহেতু জুমার আগে নির্দিষ্ট পরিমাণ কোনো সুন্নত নেই? সহিহ বুখারী হাদিস নম্বর 444 হাদিসের বর্ণনাকারী আবু কাতাদা তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন
ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা, যখন তোমরা কেউ মসজিদে প্রবেশ করবে, লা ফালা ইয়াজলিস, তিনি বসবেন না, হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন, যতক্ষণ না তিনি দুরাকাত নামাজ পড়বেন। তাহলে মসজিদে বসতে গেলে দুরাকাত নামাজ পড়া ছাড়া মসজিদে বসা যাবে না, এটা মসজিদের আদবের খেলাফ। তাহলে জুমার আগে অন্তত পক্ষে তাকে দুরাকাত নামাজ পড়তেই হবে। এখন খুতবা চলাকালীন কোনো ব্যক্তি মসজিদে এলেন, তিনি কি করবেন? সহিহ মুসলিম হাদিস নাম্বার 875। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার খুতবা দিচ্ছিলেন, যা সুলায়েক আল গাতফানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া জালাসা, সুলায়েক আল গাতফানি নামক একজন সাহাবা, তিনি মসজিদে প্রবেশ করলেন, বসে গেলেন। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখতুবু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, তিনি বললেন, ইয়া সুলায়েক, এই সুলায়েক কুম, তুমি দাঁড়াও, ফালকা আরাকাতাইন, এবং তুমি দুরাকাত নামাজ পড়ো, ওয়াত্তাজাওয়াজ ফিহিমা, এবং তুমি দুরাকাত নামাজ সংক্ষেপে পড়ো। তাহলে খুতবা চলাকালীনও যদি কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করেন, তারও দুরাকাত নামাজ পড়া ব্যতিরেখে বসার নির্দেশ নেই। তো সেই নামাজটা অন্যান্য নামাজের চাইতে একটু ছোট করে পড়তে বলা হয়েছে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। তাহলে জুমার আগে নির্দিষ্ট পরিমাণ কোনো নামাজ নেই, কিন্তু দুরাকাত নামাজ তাকে পড়তেই হবে, যেটাকে আমরা তাহিয়াতুল মসজিদ, হাদিসের ভাষাতে তাহিয়াতুল মসজিদ বলে অভিহিত। সুম্মা ইউনসিতু ইদা তাকাল্লাম আল ইমামু, অতঃপর যখন ইমাম সাহেব খুতবা দিচ্ছিলেন তখন সে চুপ থাকলো। যখন ইমাম সাহেব খুতবা দিচ্ছিলেন তখন সে চুপ থাকলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এর ব্যাখ্যা দিচ্ছেন, ইদা কুলতা লিসাহিবিকা আনসিত, যদি তুমি তোমার পাশের ভাইকে বলো যে কথা বলছিলে, আনসিত, তুমি চুপ করো, ফাকাত লাগাওতা, তাহলেও তুমি গুনার কাজ করলে, অন্যায় কাজ করলে। এটা কি বুঝতে পারলাম? যে খুতবা চলাকালীন কেউ কথা বলছিল তাকে ইশারা করেও আমি চুপ করতে বলতে পারবো না, এ আদেশ আমাকে দেওয়া হয়নি। এখন খুতবা চলাকালীন যেহেতু আজকাল মুসল্লির সংখ্যা বেড়েছে, অনেক দূরে মুসল্লিগণ থাকেন, কোনো একজন ব্যক্তি থাকেন যিনি মাইকের দায়িত্বে থাকেন, তো খুতবা চলাকালীন যদি মাইকের কোনো ডিস্টার্ব হয়ে যায়, তাহলে তিনি কি মাইক ঠিক করতে গেলে তার কি কোনো ক্ষতি হবে, এটা বিচার্য। শরীয়তের পরিভাষাতে কম ক্ষতি হলে আর বেশি লাভ হলে, তাহলে ওই কম ক্ষতিটা করা যায়। কম ক্ষতি হলে আর বেশি লাভ হলে এই ক্ষতিটা শরীয়তে করা যায়, এর অ্যাভেলেবেল হাদিস রয়েছে, এবং মুহাদ্দিসিনে কেরাম এ ব্যাপারে একমত। সবচাইতে আপনারা দেখছেন যে ফরজ নামাজ চলছে, ফরজ নামাজ চলাকালীন কেউ মসজিদে বসে থাকতে পারবেন না, এ অনুমতি নেই। তার সত্ত্বেও আপনারা দেখেছেন কাবাতে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন আর দুজন পুলিশ দাঁড়িয়ে নামাজ না পড়ে তারা গার্ড দিচ্ছেন। কেন গার্ড দিচ্ছিলেন? এই জন্য যে হয়তো উমার রাদিয়াল্লাহু আনহু তিনি ইমামতি করছিলেন ফজরে, না ইমামতি অর্থাৎ নামাজ পড়াচ্ছিলেন, সে মতো অবস্থায় ফিরোজ আবু লুলু নামক একজন বিশ্বাসঘাতক নামাজ পড়া অবস্থায় তাকে ছুরি দিয়ে আঘাত করে। তাহলে এখানে কি বুঝতে পারা যাচ্ছে? নামাজের সময়েও সেফটি দরকার। এই জন্য সৌদি বিশেষ করে, যার শত্রু গোটা বিশ্ব জুড়ে, এই জন্য ওদের নিরাপত্তার কথা ভেবে সৌদি সরকার না ফরজ নামাজ বাদ দিয়ে তাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, এবং সৌদি উলামারা এ ব্যাপারে একমত পোষণ করেছেন, এবং অনেক দলিলও এর রয়েছে যে সামান্য কোনো ক্ষতির আশঙ্কা থাকলে বেশি লাভের দিক যদি থাকে তাহলে বেশি লাভের দিকটা করবে। এখন যদি মাইক বন্ধ হয়ে যায় তাহলে পিছনে যারা আছেন তারা শুনতে পারবেন না, তাহলে ক্ষতির দিকটা বেশি হলো। এই জন্য এই সামান্য কাজ যিনি করবেন আল্লাহ তাআলা তাকে মাফ করবেন, মাফ আনহো, তাকে আল্লাহ তাআলা মাফ করবেন। তো যখন খুতবা চলবে তখন কথা বলা যাবে না। যদি কেউ এতগুলো কাজ করে, ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা,
তাহলে তার এক জুমা থেকে নিয়ে পরবর্তী জুমা পর্যন্ত যত ছোট গুনাহ হবে এই গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করবেন। ওয়াজিদা ফিহি সালাসাতাইয়াম, এবং অতিরিক্ত করা হয়েছে আরও তিন দিন, অর্থাৎ দশ দিনের পূর্বের, দশ দিনের পরের, পূর্বের না পরের যত ছোট গুনাহ হবে এগুলো আল্লাহ তাআলা মাফ করবেন। কার করবেন? একজন ব্যক্তি জুমার দিনে গোসল করবেন, সুন্দর পোশাক পরে আসবেন, দুজনকে চিরে সামনে আসবেন না, নিজ সামর্থ্যানুপাতে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়তে থাকবেন, খুতবা চলাকালীন চুপ থাকবেন, এতগুলো কাজ যিনি করবেন তার জন্য এই ফ্যাসিলিটি। এই জন্য ভাই মুসলিম, আমরা জুমার দিনে যথাযথ গুরুত্ব বুঝি এবং সেই মোতাবেক আমল করি। প্রভুদয়াময় তুমি আমাদের সকলকে সেই তৌফিক দিও। আমিন। হামিদাও ওয়া মুসাল্লিয়ান ওয়া বাদ, পরবর্তী হাদিস সহিহ বুখারী হাদিস নম্বর 881। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমুআতে গুসলাল জানাবা, যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো ফরজ গোসলের ন্যায়। এখানে গুসলাল জানাবা এই শব্দটি মানে হলো ফরজ গোসল। একজন ব্যক্তি ফরজ গোসল কখন করেন? যারা বিবাহিত তারা স্ত্রীর সাথে সঙ্গম করার পরে ফরজ গোসল করেন। এখানে কিন্তু সে কথাই বোঝানো হয়েছে, গুসলাল জানাবাতে মানে ফরজ গোসল করলো, স্ত্রীর সাথে মিলন করলো, অতঃপর ফরজ গোসল করলো। আল্লামা ইবনু হাজার রাহেমাহুল্লাহ তাআলা ফাতহুল বারীতে এর ব্যাখ্যা করেছেন যে ফিহে তামানিয়াতুল কালবে, যদি কোনো বিবাহিত পুরুষ জুমার দিনে জুমার নামাজ পড়তে আসার আগে অর্থাৎ সকালবেলাতে ভোরবেলাতে সে স্ত্রীর সাথে মিলন করে, ফিহে তামানিয়াতুল কালবে, তাহলে তার অন্তরে প্রশান্তি আসে, পিস অফ মাইন্ড আসে। মানে সে যখন মসজিদে আসবে, বসবে, খুতবা শুনবে, নামাজ পড়বে, ইবাদত করবে, তাহলে তার মনে একটা শান্তি থাকে, মনের মধ্যে যে চাঞ্চল্যতা ভাব আছে এই চাঞ্চল্যতা ভাবটা দূর হয়। এ কথা বলেছেন আল্লামা ইবনু হাজার রাহিমাহুল্লাহ, যাক তিনি যুক্তি পেশ করেছেন। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হলো মানিক তাসাল্লা ইয়াউমাল জুমআতে গুসলাল জানাবা, যে ব্যক্তি জুমার দিনে ফরজ গোসলের ন্যায় গোসল করলো। এখান থেকে বুঝতে পারলাম, যদি কোনো ব্যক্তি স্ত্রী সঙ্গম না করেন আর এমনি সিম্পল গোসল করেন, তাহলে যেহেতু হাদিসে পরিষ্কার কথা মানিক তাসাল্লা ইয়াউমাল জুমআতে গুসলাল জানাবা, যে ব্যক্তি জুমার দিনে ফরজ গোসল করলো, মানে যখনই আমরা জুমার দিনে গোসল করব, ফরজ গোসলের ন্যায় গোসল করব, সেটা স্ত্রী সঙ্গমের কারণে হোক বা না হোক, উভয় সময়ে আমরা ওই ফরজ গোসলের ন্যায় জুমার দিনে গোসল করব। সুম্মা রহা, অতঃপর সে মসজিদ থেকে বের হলো, ফাকা আন্না মাকাররা বা বাদানাতান, সে বা তিনি একটা উঁট আল্লাহর রাস্তায় কোরবানি করার সমতুল্য নেকি পেলেন। এখানে যে সাতুন শব্দ আছে এর মানে প্রথমে যিনি প্রবেশ করলেন সে অর্থ নয়, বরং সাতুন বুঝায় এ ডিউরেশনকে, মানে একটা স্থিতিকাল, নির্দিষ্ট একটা সময়কে। সেই সময়ে দশজন ব্যক্তি, একশোজন ব্যক্তিও প্রবেশ করলে তারা সকলেই উঁট কোরবানি করার সমতুল্য নেকি পাবেন। ওমান রহা ফিসাতে সানিয়াতে, দ্বিতীয় কিছু সময় ধরে যারা মসজিদে প্রবেশ করলো, ফাকা আন্নামা কাররাবা বাকারাতান, তারা একটা গাভী আল্লাহ রাস্তায় কোরবানি করার সমতুল্য নেকি পেল। ওমান রহা ফিসাতে সালেসাতে, তৃতীয় কিছু সময় ধরে যারা মসজিদে প্রবেশ করলো, ফাকা আন্নামা কাররাবা কাবাসান আকরানা, তারা সিংওয়ালা দুম্বা কোরবানি করার সমতুল্য নেকি পেল। ওমান রহা ফিসাতে রবিয়াতে, চতুর্থ কিছু সময় ধরে যারা এলো, ফাকা আন্নামা কাররাবা দাজাজাতান, তারা একটা মুরগি আল্লাহ রাস্তায় কোরবানি করার সমতুল্য নেকি পেল। ওমান রহা ফিসাতিল খামেসাতে, পঞ্চম কিছু সময় ধরে যারা এলো, ফাকা আন্নামা কাররাবা বাইদাতান, তারা একটা ডিম আল্লাহর রাস্তায় কোরবানি করার সমতুল্য নেকি পেলেন। আপনি ভাবছেন একটা ডিমের কি মূল্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকুন্নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো যদিও খেজুরের ছিলকা সমপরিমাণ দান করে হোক, সাদকা করে হোক।
তাহলে ডিমটা এখানে কিন্তু খেজুরের ছিলকার চাইতে আকৃতি অনেক বেশি ফজিলতের অধিকার রাখে। সুতরাং আমরা এটা তুচ্ছ করে দেখব না। ফাইদা খারাজাল ইমাম, অতঃপর যখন ইমাম সাহেব বের হন, জাউ ইয়াস্তামিউনা যিকরা, দায়িত্ববান ফেরেশতাগণ চলে আসেন এবং খুতবা শুনেন। এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম পাঁচ ক্যাটাগরির লোককে আল্লাহ তাআলা জুমার দিনে, যারা ইমাম সাহেব মেম্বারে চড়ার পূর্বে, মেম্বারে বসার পূর্বের পর্যন্ত মসজিদে যারা প্রবেশ করেন, তাদেরকে পাঁচ ক্যাটাগরির ভাগ করে, প্রথম ক্যাটাগরিতে যারা আসবেন তাদের উট, দ্বিতীয়তে গাভী, তৃতীয়তে সিংহলা দুম্বা, চতুর্থতে মুরগি, পঞ্চমে ডিম, সমতুল্য নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ। ভাই মুসলিম, আমরা একটু ভাবি, যখন আমরা কোরবানি করি আমাদের কোরবানিটা আল্লাহ দরবারে কবুল কি না হয়তো নিশ্চিত নয়, কিন্তু জুমার দিনে আগে এলে আল্লাহ তাআলা আমাকে এই পাঁচ ক্যাটাগরির মধ্যে কোনো ক্যাটাগরির নেকি অবশ্যই দেবেন। কারণ আমরা জানি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সব সত্য। সুতরাং আমরা জুমার দিনে যথাযথ গুরুত্ব দেব এবং সেই মোতাবেক আমরা আগে আসব। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 871, মান কানা মুসাল্লিয়ান বাদাল জুমাতে ফালে ইউসাল্লি আরবা রাকাতিন, যে ব্যক্তি জুমার পরে নামাজ পড়বে সে যেন চার রাকাত নামাজ পড়ে। তাহলে জুমার আগে নির্দিষ্ট পরিমাণ কোনো সুন্নত নেই, আর জুমার পরে চার রাকাত সুন্নত নামাজ। ওয়াকানা ইউসাল্লি রাকাতানে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু রাকাত করে পড়তেন। অফি রাওয়ায়াতিন উখরা কানা ইউসাল্লি রাকাতাইনি ফি বাইতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার পরে দু রাকাত নামাজ ঘরে পড়তেন। মুহাদ্দিসিন কেরাম দুটো হাদিসকে নিয়ে একত্রিত করেছেন যে যদি কোনো ব্যক্তি মসজিদে পড়েন তাহলে তিনি চার রাকাত পড়বেন, দুই রাকাত করে দুই সালামে পড়বেন, হাদা হুয়া আফজাল, মানে এটা উত্তম। যদি কোনো ব্যক্তি চার রাকাত নামাজ একসাথে পড়েন, ফাহুয়া জায়েজ, এটাও জায়েজ, যেটা আল্লামা ইবনু বাজ রাহিমাহুল্লাহ অভিহিত করেছেন। এবং যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়বেন তিনি দু রাকাত পড়বেন, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু রাকাত পড়েছেন। একদল লোক বলছেন যে দুটো হাদিস, একটা আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি নামাজ পড়বে জুমার দিনে তিনি চার রাকাত পড়বেন, আর একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু রাকাত পড়েছেন বাড়িতে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন আর পড়তে বলেছেন চার রাকাত, এই জন্য একদল মুহাদ্দিস বলছেন যে জুমার পরে চার রাকাতই পড়তে হবে, সেটা দু রাকাত করে পড়তে হবে। এক কথায় দু রাকাত পড়া যেতে পারে জায়েজ, চার রাকাত পড়া এটা হলো আফদাল। ভাই মুসলিম, জুমার দিন এমন একটা দিন, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4046, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদে ওয়ালা তায়িরিন ইয়াতীরু ফিল হাওয়ায়ে ইল্লা আশফাকনা মিন হিনা তুসবিহু হাত্তা তাতলুয়া শামসু সাফাকা মিনা সাআতে। এই জুমার দিনে কিয়ামত হবে। আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেবাসে একটা বই পড়েছিলাম পড়ার যুগে, যে বইটার নাম ছিল দিনিয়াত। ওই বইয়ে লেখা ছিল জুমা হবে, কিয়ামত হবে জুমার দিনে 10ই মুহররম শুক্রবার, অর্থাৎ 10ই মুহররম শুক্রবার। এই 10ই মুহররম কথাটা হাদিসে উল্লেখ নেই, বরং শুক্রবার হবে এ কথা উল্লেখ রয়েছে সুনানে আবু দাউদের হাদিস নাম্বার 1046। তাহলে এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন জুমার দিন হয়, ফজর উদিত হয়, তখন থেকে নিয়ে মানব এবং দানব বাতি রেখে যত চতুষ্পদ দ্বিপদ প্রাণী রয়েছে এরা ভয়ে কাঁপতে থাকে যে কি জানি আল্লাহ তাআলা এই শুক্রবারই এই সময়ে ইসরাফিল আলাইহিস সালামকে আদেশ দিবেন আর এই মহাপ্রলয় সংঘটিত হবে, এই জন্য সবাই ভয়ে কাঁদতে থাকে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে জুমার দিনে কিয়ামত হবে, কোন সময়টা হবে, ফজর উদিত হওয়ার পর থেকে নিয়ে সূর্য উদিত হওয়ার এই সময়টাতে। এখন আমরা অনেকেই অভ্যস্ত ফজরের পরে ঘুমানো, ফজরের পরে ঘুমানো এটা জায়েজ, হারাম নয়। তবে আল্লামা ইবনু কাইয়ুম বলেন যে যারা ফজরের পরে ঘুমাতে চান সবচাইতে ভালো সূর্য উঠে যাবে তারপরে তারা ঘুমাক, এটা তার নিজস্ব ব্যক্তিগত মত, বাকি এর পক্ষে কোনো স্বপক্ষে কোনো দলিল নেই। আর এ হাদিস যেহেতু বলছে যে বলা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজর উদিত হওয়ার পর থেকে নিয়ে জুমার
সূর্য উদিত হওয়া পর্যন্ত কিয়ামত হতে পারে, মানব এবং দানব ব্যতীত রেখে সবাই ভয়ে কাঁপে, তাহলে আমাদের উচিত হবে জুমার দিনে, কেবলমাত্র জুমার দিনে, ফজরের পর থেকে নিয়ে সূর্য উদয় হওয়ার সময়টা পর্যন্ত আমরা ঘুমবো না, বরং এই সময়টা আমরা ব্যস্ত থাকব, ইবাদতে ব্যস্ত থাকব, নিজেকে কোরআন তেলাওয়াতে ব্যস্ত রাখব। অতঃপর যখন সূর্য উঠে যাবে তারপরে শুভ, এটা আমার ব্যক্তিগত কেবলমাত্র পরামর্শ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, কেবলমাত্র সাবধানতা অবলম্বনের জন্য এই পরামর্শ যে এই সময় কিয়ামত হবে, জানো ইবাদতের অবস্থায় আমার কিয়ামত হয়, এইটাই উদ্দেশ্য। পূর্বদয়াময় তুমি আমাদের সকলকেই জুমার যথাযথ গুরুত্ব বুঝে সেই মোতাবেক আমল করার তৌফিক দিন, আমিন। আর যারা পরে এলেন তাদের উদ্দেশ্যে সহিহ বুখারী হাদিস নাম্বার 929 একবার রিপিট করছি, ইদা কানা ইয়াউমুল জুমআতি আলা কুল্লি বাবিন মিন আবওয়াবিল মাসাজিদ, যখন জুমার দিন হয় মসজিদের সব দরজায় ফেরেশতাগণ দাঁড়িয়ে যান, ইয়াকতুবুন আল আউয়াল ফাল আউয়াল, পরপর যারা আসেন তাদের নাম লিখেন, ফাইদা জালাসাল ইমাম, ইমাম সাহেব যখন মেম্বারে বসেন, তাওয়া ওয়া সুহুফা, তারা দফতর বন্ধ করে দেন, চলে আসেন এবং খুতবা শুনেন। এ হাদিস দলিল যে যারা ইমাম সাহেব মেম্বারে বসার পূর্বে মসজিদে আসবেন তাদের নাম ফেরেশতার দপ্তরে আসবে, আর যারা খুতবা শুরু হওয়ার পরে আসবেন তাদের নাম ফেরেশতার খাতায় আসবে না। এই জন্য জুমার দিনে যারা কাজ করেন তাদের কাছে আমাদের পরামর্শ যে জুমার দিন আমরা একটু কাজ কম করি এবং আগে আসি, যেহেতু এর অনেক ফজিলত রয়েছে। প্রভুদয়াময় তুমি আমাদের সকলকেই সঠিক হাদিসগুলোর প্রতি আমল করে সেই মোতাবেক সঠিক হাদিসগুলোর প্রতি আমল করার তৌফিক দিও, আমিন। প্রভুদয়াময় তুমি আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ার তৌফিক দিও, আমিন। প্রভুদয়াময় তুমি আমাদের সকলকেই ইসলামের প্রত্যেকটা নিয়মকে সহিহ হাদিস অনুযায়ী পালন করার তৌফিক দিও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।